নমস্কার বন্ধুরা, যারা বার্ডস কলোনি করতে চাইছেন তাদের জন্য আমার কিছু যখন বার্ডস কলোনি তৈরি হচ্ছিলো তার পুরনো কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। যারা বার্ডস কলোনি করতে চাইছেন তারা মোটামুটি 30 থেকে 35,000 টাকার মতো নিয়ে নামবেন, তাহলে আপনার মোটামুটি A to Z সব কমপ্লিট হয়ে যাবে। আর একটু খোঁজ খবর নিয়ে করবেন, কারণ বাজারে নানা রকম জায়গায় নানা রকম দাম চেয়ে বসে। একটু খোঁজ খবর নিয়ে করলে আপনাদের পয়সাটাও সাশ্রয় হবে। আর এই ধরনের বার্ডস কলোনি করলে আপনার ডিম বাচ্চাও ভালো পাবেন পাখি থেকে, পাখি সুরক্ষিতও থাকবে। আমারটা যেহেতু 3 তলা ছাদে হয়েছে তাই আমি একটু শক্তপোক্তভাবে করেছি, তাই একটু সময় লেগেছে আমাকে। তাই কিছু কিছু ছবি আপনাদের তুলে ধরলাম, দেখুন এখান থেকে যদি আইডিয়া পেয়ে যদি আপনাদের কিছু কাজে লাগে। এটা হচ্ছে আমার বার্ডস কলোনির লাস্ট রূপ।